হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আর নিউ স্টোরি পডকাস্ট এপিসোড। আমি তোমাদের সাথে রয়েছি মাম, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমাদের বিশেষ গল্প হলো কালো বিড়াল। সেদিন টিউশন পড়া শেষ করে বাড়ি ফিরছি। এমন সময় আমারই এক প্রতিবেশী, তুই ফের এসেছিস, বেরো বেরো করে চিৎকার করতে থাকে। দেখি সেই প্রতিবেশী একটা বড় লাঠি নিয়ে একটা ছোট্ট কালো বিড়ালকে তাড়া করেছে। আমাকে দেখে প্রতিবেশী কাকিমা তাড়া করা বন্ধ করে বলতে লাগলো, কালো বিড়াল অলক্ষী, এদের মেরে ঘর থেকে তাড়া। আমি তার দিকে মুচকি হেসে চলে এলাম। মনে মনে খুব রাগ হতে লাগলো, কিন্তু কিছু বলতে পারলাম না। এমনিতেই বয়সে অনেক বড়, তার উপর আবার প্রতিবেশী, অকারণে ঝামেলার সৃষ্টি করে তো কোনো লাভ নেই। শুধু ভাবতে লাগলাম, সত্যি আজ মানুষের মন থেকে মায়া মমতা নামক বস্তুগুলি একেবারে লোপ পেয়ে গেছে। ছোট্ট একটা কালো বিড়ালকে কুসংস্কারের বশে লাঠি দিয়ে মারতেও পিছুপা হচ্ছে না মানুষ। তারপর কেটে যায় বেশ কিছু ঘন্টা। হঠাৎ ম্যাও ম্যাও শব্দ কানে ভেসে আসে এবং বাইরে বেরিয়ে দেখি সেই ছোট্ট কালো বিড়াল। বুঝতে আর বাকি রইল না, এই বিড়ালটাকেই আজ সকালে প্রতিবেশী কাকিমা ওই বড় লাঠিটা নিয়ে তাড়া করেছিল। তারপর আমি বিড়ালটাকে দুটো বিস্কুট খেতে দিই। খাওয়ার পর সারাদিন ও আমাদের বাড়িতেই ঘোরাফেরা করছিল। সেদিন দুপুরে ও রাতে আমি বিড়ালটাকে যত্ন সহকারে খেতে দিই। তারপর থেকেই ও আমাদের একেবারে পোষ মেরে যায়। হঠাৎ সেই দিনই ঘটলো সেই অদ্ভুত ঘটনাটা। দুপুরে খেতে দিতে গিয়ে দেখি সে বিড়াল অনুপস্থিত। তারপর বেশ কিছুক্ষণ পরে ডাকাডাকি করি। ডাকাডাকির পর নিঃশব্দে ধীর পদে সে এলো। কেন জানি না, আজ তাকে যেন খুব অদ্ভুত লাগছে মনে হচ্ছে। সে যেন কোনো একটা ঘোরের মধ্যে বিরাজ করছে, ডাকলেও খুব একটা গুরুত্ব দিচ্ছে না। প্রথম দিকে আমি খুব একটা গুরুত্ব দিইনি। তখন এত চঞ্চল একটা বিড়াল হঠাৎ করে এত শান্ত হয়ে গেল, এটাই ভাবছিলাম। তারপর রাতের বেলা সেই একই ঘটনা। রাতের বেলাও বিড়াল অনুপস্থিত। তারপর ডাকাডাকির পর আবার উপস্থিত হলো সেই বিড়াল। দুপুরের মতোই যেন একটা ঘোরের মধ্যেই রয়েছে। তারপর আমি বিড়ালটাকে থালায় ওর জন্য ভাত দিই, কিন্তু সেদিকে ও একটুও গুরুত্ব দিল না। ও আমার মুখের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে এক দৃষ্টে। চোখের পলক পড়ে না, চোখগুলো একেবারে লাল টকটক করছে। এই অবস্থা থেকে মনে বেশ ভয়ের সঞ্চার হলো। হঠাৎ চারিদিকের আলো নিভে গেল, অর্থাৎ কারেন্ট চলে গেল। চারিদিক একেবারে ঘুটঘুটে অন্ধকার। আর সেই অন্ধকারের মধ্যে বিড়ালটা ঝাঁপিয়ে পড়লো আমার মুখের ওপর, নখ দিয়ে এলো পাথারি আঁচড় দিতে লাগলো আমার মুখে। ভয়ে চিৎকার করে উঠলাম, বাঁচাও! ঘর থেকে বাতি নিয়ে তড়িঘড়ি সবাই ছুটে এলো। আমার ঘোর কাটতে না কাটতে সব খুলে বললাম সবাইকে। তখন দেখি আমার থেকে বেশ দূরে গিয়ে বিড়ালটা বসে আছে। অন্ধকারেও যেন ও চকচক করছে, কিন্তু টর্চের আলো ফেলতেই বিড়ালটা উধাও হয়ে গেল। ঘরে এসে আয়নায় মুখ রাখলাম। কই, মুখে তো কোনো আঁচড়ের চিহ্ন মাত্র নেই। তাহলে সবই কি আমার মনের ভুল? তারপর বেশ কিছুক্ষণ পরে কারেন্ট চলে এলো। ঘটনার বেশ কিছু পরে আবার দেখি বিড়ালটা এসছে, ঠিক যেন আমার সে আগের বিড়াল, চঞ্চল, ছটফটে। মনে হয় সেই ঘোরটা কেটে গেছে। ঘটনাটা ঘটেছে বেশ কিছুদিন আগে, তবে আমি আজও বুঝতে পারি না যে বিড়ালটা সেদিন এসছিল সেটা কি আমারই বিড়াল, নাকি বিড়াল রূপে অন্য কিছু।